সামাজিক কর্মসূচির অঙ্গ হিসেবে সোমবার বৃক্ষরোপণ করেন আসাম রাইফেলসের 21 সেক্টরের জওয়ানরা। প্রায় 200টির ওপর বৃক্ষরোপণ করা হয় এদিন। দেশ ও রাজ্যবাসীকে নিরাপত্তা প্রদানের পাশাপাশি নানান সামাজিক কর্মসূচিতেও এগিয়ে এসেছে আসাম রাইফেলসের জওয়ানরা। স্বাস্থ্যসেবার শিক্ষামূলক ভ্রমণের পাশাপাশি প্রকৃতির ভারসাম্য রক্ষায় বনজ সম্পদ সৃষ্টির দিকেও নজর দিয়েছেন জওয়ানরা। এরই অঙ্গ হিসেবে সোমবার কুঞ্জবনস্থিত আসাম রাইফেলসের 21 নম্বর সেক্টরে অনুষ্ঠিত হয় বৃক্ষরোপণ অনুষ্ঠান। জওয়ানদের উদ্যোগে প্রায় 204টি চারা রোপণ করা হয় এদিন। এই সম্পর্কে বলতে গিয়ে আসাম রাইফেলসের সিভিল স্টাফ রেশমি দাস জানান, आसाम राइफल के सौजन्य से यहाँ पर ट्री प्लांटेशन किया गया है, जिसमें 200 पौधे लगाए गए हैं। इस कार्यक्रम में हमारे सभी रैंक्स ने बढ़ चढ़कर हिस्सा लिया। पर्यावरण को ध्यान में रखते हुए कार्यक्रम का आयोजन किया गया। आशा करते हैं ये सब सफल होगा। कितने सारे पौधे लगाए? यहाँ पर 200 पौधे लगाए गए हैं। জওয়ানরা জানান, এ ধরনের কর্মসূচি ভবিষ্যতেও জারি থাকবে তাদের। ব্যুরো রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।